হাই গাইস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। মনীষা সরকার, তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। তোমাদের ভালোবাসাতে আমি অনেক ভালো আছি। তো আজকে আবার একটা নতুন ভিডিওর সঙ্গে সবাইকে জানাচ্ছি আমার চ্যানেলে সবাইকে ওয়েলকাম। তো সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখে যাবে, সেটাই সবাইকে বলবো। তো আজকের ভিডিও কি হতে চলেছে বুঝে গেছে না? তো এটা আমার কমেন্টে আসছে বারবার যে দিদি করেছো, আবার করতে হবে। তো আমার চ্যানেলে আছে, তো আবার নেক্সট টাইম দিচ্ছি। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে, কারণ তোমাদের রিকোয়েস্টের এই ভিডিওগুলো। তো তোমাদের যত রিকোয়েস্ট আছে সব আমার কমেন্ট বক্স ভরিয়ে দাও, ঠিক আছে? তো কমেন্ট করতে থাকো, তোমাদের চ্যালেঞ্জ ভিডিও আমিও করতে থাকবো। তো চ্যালেঞ্জ ভিডিও সব রকমের চ্যালেঞ্জ ভিডিও হবে। তো যেগুলো আমার খুব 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 ভালো লাগবে সেগুলি আমি বেছে বেছে করবো আর তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো আজকে কি চ্যালেঞ্জ কি হতে চলেছে, সেদিন দিয়েছিলাম 10টা স্ন্যাচিং, চ্যাক চ্যাক চ্যাক, একদম অরিজিনাল কিন্তু সাউন্ডগুলো। তো আজকেও সে অরিজিনাল স্ন্যাচিং চ্যালেঞ্জ নিয়ে চলে এসেছি। আশা করছি খুব খুব ভালো লাগবে তোমাদের। তো ভিডিওটা স্টার্ট করি, তো আমার সঙ্গে থাকো আর দেখতে থাকো ভিডিওটা। তো চলো স্টার্ট করি। তো প্রথমে নিয়ে নিয়েছি এই যে একটা সাদা পাতা, এই যে এখানে অনেক কিছু রাখা আছে, এটাকে ইগনোর করে এটা সাদা পাতাটা নিয়ে নিয়েছি। এবার আমি এটাকে কাটিং করব, মানে কাটিং নাটা অর্ধেকটা করে নিলাম, কারণ বড়টাতে ভালো হবে না। তো এরকম একটা গুঁড়াবো আমি, ঠিক আছে? গুঁড়িয়ে নিই। আমার কাছে কটন বারগুলো ছিল, সব শেষ হয়ে গেছে। তো আজকে হতে চলেছে স্ন্যাচিং ভিডিও, আর খুব মজাও হয়ে চলেছে। তো সেদিন হয়েছিল 10টা, আজকে কটা করতে পারবো ঠিক জানি না। তো চেষ্টা করবো 10টার বেশি করার, ঠিক আছে? তো চলো একটু কি সামনে যাবো, চলো একটুখানি সামনে চলে আসি। আজকে আজকে কি হবে না, চোখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে, হচ্ছে না কেন? একটা যে সকাল থেকে প্রচুর হাঁচি হচ্ছে, আমার ঠান্ডা লেগেছে। এই নাকে তো হয় না, আর এই চোখটা আজকে লাল হয়ে গেছে জানো। যদি হয়তো এই নাকে হবে, আজকে 10টা বলছি না, 5টা হবে কিনা সন্দেহ আছে। চারটা। দশটা হবে, 10টা মানে 11টা হলেই হবে। পুরো ভিজে গেছে।
টাটা। ওয়াও, আস্তে আস্তে এলো না। এগুলো বলে যেন সেই ছোটোবেলার দুষ্টুমিগুলো মনে পড়ে যায় না, স্কুলে বসে বসে এরকম ক্লাসরুমে স্যার ম্যাডামদেরকে জ্বালানোর জন্য আমরা প্রচুর করছি। এই নাকে তো হয় না, এই নাকে হবেও না। হচ্ছে না, সেই লাস্টে এই নাকেই করতে হবে। চোখ থেকে যে জল বেরিয়ে যাচ্ছে, এটা ভিজে গেল। মা আসছে আর বেরোচ্ছে না। ওয়াও, আসছে আর কি হচ্ছে না, শরীরটা আমার ক্যামেরা দিকে না তাকিয়ে শুধু আমি স্ক্রিনের দিকে বারবার তাকাচ্ছি। তো আমার নাক ফাঁক সব লাল হয়ে গেছে, সেটা কিন্তু আমরা বুঝতে পারছি, আমি নিজেকে দেখার জন্য শুধু স্ক্রিনে দেখছি। তো আমার নাক দিয়ে কিন্তু অলরেডি যমুনা, গঙ্গা, ভাগীরথী সব কিছু বেরোতে আরম্ভ করে দিয়েছে। ও মা, এমা হচ্ছে না। দেখো চোখ লাল হয়ে গেছে। এত কষ্ট হাঁচি হতে ওরে বাবে। সত্যি তোমাদের এই ভিডিওগুলো দেখতে সত্যি খুব ভালো লাগে। দেখো পুরোটা ভিজে গেছে, আর করছি না, ঠিক আছে? চোখগুলো দেখো। আমি কান্না করে ফেলেছি। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। কেমন লাগলো? আশা করছি ভালো লেগেছে ভিডিওটা। তোমাদের রিকোয়েস্টে এইসব ভিডিওগুলো তো অনেক ভালোবাসা দেবে। আজকে ভিডিওটা এই পর্যন্তই। কালকে আবার একটা নেক্সট ভিডিওর সঙ্গে আসবো। তো সেটা চ্যালেঞ্জ ভিডিও না অন্য কিছু, সেটা দেখতে হলে আমার চ্যানেলে থাকতে হবে, তার জন্য সাবস্ক্রাইব করতে হবে। তো আমার চ্যানেলটা ঝটপট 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 করে সাবস্ক্রাইব করে নাও, আর ঢাই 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 করে ঘন্টাগুলো বাজিয়ে দাও, আর অল নোটিফিকেশান অন করে রেখে দাও, যাতে আমি যখন ভিডিও দিই তোমাদের কাছে পৌঁছে যাবে। তো আজকের মতো টাটা।